মর্নিং সবাইকে, শুভ সকাল বন্ধুরা। আমি কাকুলি ভৌমিক ব্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ হচ্ছে রবিবার মানেই গাড়ি যেন আস্তে আস্তে চলছে, তাই না? রবিবার মানে আরামসে ওঠা, ছুটির দিন। তো এই তো সকালবেলায় যা হয়, আজকে আকাশটা দেখে মনে হচ্ছে রোদ উঠবে। আজ লাগাতার মনে হয় 12-13 দিন পরে মনে হচ্ছে আজকে রোদ উঠবে। মেশিনে কাপড় দিয়ে দিয়েছি ধোয়ার জন্য, আর আমি ব্লগটা শুরু করলাম। এই দেখো, চলো তোমরা ব্লগটা নো স্কিপ করে দেখতে থাকো। আমি আজ রবিবার দিন কি করি তোমাদেরকে তো বললামই। কাপড় ধুতে দিয়েছিলাম মেশিনে, সেগুলোকে এখন বের করে বাইরে বারান্দায় মেলে দিতে যাচ্ছি। টাইম মতন সকাল সকাল ধুয়ে দিলে কাপড় চোপড়গুলো বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু কি করব, যাই হোক, বৃষ্টি যদি আসে, তখনও তো ছিল না বৃষ্টি, তখন তো আকাশটা বেশ ভালোই পরিষ্কার ছিল। আমি ওই দেখেই তো বেশ সুন্দর করে বেডশিট টেশিটগুলোকে ধুয়ে ভাবলাম না, এবার আজকে একটু শান্তি পাবো। কোথায় তার, দেখো আমি অনেকগুলো জামা কাপড় মেশিনে ধুয়ে নিয়েছি আজকে, জমেছিল সব। দেখো আমার এই ছোট্ট বারান্দায় আমি কি করে এতগুলো করে কাপড় মেলি। এই যে দেখো, এই একটা রশি, এই একটা, আর এই একটা, আবার এই দিকেও আছে এই দেখো, এই একটা, আবার এই একটা। এইভাবে আমি রশি বেঁধেছি, তাই জন্য হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমার মনে হচ্ছে আমার কাপড় ধোয়াটা আজকে উচিত হলো না। সকালে আমার মনটা যতটা খুশি ছিল, অতটাই এখন দুঃখে পরিণত হয়ে গেল। তোমরা তো দেখতেই পেলে এতগুলো কাপড় ধুয়েছি, কিন্তু লাভ হলো না। আকাশ একদম কালো করে চলে আসছে, আবার বৃষ্টি হবে একদম। মানে কি বলবো, সেই যে মা গেছিল, কবে বেডশিটটা তুলেছিলাম তোমরা দেখেছিলে, আজকে ধুয়ে দিলাম। তাও দেখো আকাশটা একদম কালো করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আকাশ একদম কালো করে আসছে আবার। দেখো কি রে অবস্থা, কি বলবো, ওয়েস্ট বেঙ্গলের অবস্থা পুরো কালো হয়ে আসছে আবার। চলো কি করা যাবে, আর ধোয়া হয়েই গেছে, এখন থাকুক। বন্ধুরা, ওয়াশিং মেশিনে খালি কাপড় ধুলেই হয় না। দেখো বিছানাপাতি সব পড়ে আছে, এখনই সব ঠিক করে নেব। খালি কাপড় ধুলেই হবে না, ওয়াশিং মেশিনটাকেও তো মুছতে হবে, ভালো করে যত্ন করে রেখে দিতে হবে। আমি ওয়াশিং মেশিনটা কি করে আমি কাপড় ধোয়ার পরে মুছে কিভাবে যত্ন করে রাখি, তোমরা সেটা আজ দেখো। আমার হাজবেন্ডের কথা হচ্ছে, কোনো জিনিস কিনলেই হয় না, সেটাকে যত্ন করতে হয়। যত্ন না জানলে সেই জিনিস বেশি দিন টিকবে না। তো সেই অনুসারেই মেশিনটাকে ভালো করে মুছে নিচ্ছি। তোমরাও আমার মতন এই রকমটাই করবে, জলগুলোকে বেশ ভালো করে মুছে নেবে। এই জায়গায় পাইপটা ড্রেন, তো এই জায়গায় অনেক জল জমে থাকে। এটা আমার কথা না, কোম্পানিওয়ালা যখন এসেছিল কোম্পানির থেকে, সেই বলে দিয়েছে ভালো করে যদি আমরা এই জলগুলোকে না মুছি, তাহলে এই রাবারটা ভেতরে থাকে, সেই রাবারটা কালো কালো হয়ে যাবে। সেই জন্যেই আমরা যখনই মেশিনটাকে ইউজ করি, তখনই আমরা এই রকমভাবেই ভালো করে মুছে রাখি সবটাই। আর এই যে এখানে আমরা সার্ফ দিই, তো এইখান থেকে সার্ফ নেয় মেশিন নিজেই, তো এখানেও অনেক জল জমে থাকে, সেটাকেও আমি বেশ ভালো করে মুছে নিচ্ছি। এই সমস্তগুলো যদি আমরা না করি, তাহলে কি হবে, মেশিনটা ধীরে ধীরে ও খারাপ হয়ে যাবে, বা জং লেগে যাবে, দাগ পড়ে যাবে। তো এইটুকু কাজ তো আমরা কাজের ফাঁকে করে ফেলতেই পারি। আর এই দেখো, আমি ড্রেনটাকেও বন্ধ করে দিলাম, জলের পাইপের লাইনটা বন্ধ করে দিলাম, আর ইলেকট্রিক তারটাও খুলে দিলাম, আর ড্রেন থেকে পাইপটাকেও খুলে দিলাম। কারণ কি, একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, কারণ আমার
আমাদের ঘরে প্রচুর আরশোলা। আরশোলা থেকে বাঁচার জন্য আমি এই সমস্ত জোগাড়গুলো করে থাকি। আমি এটা আমার জোগাড় দেখাচ্ছি বন্ধুরা, এটা তোমরা করতেও পারো নাও করতে পারো। আমি কিভাবে রাখি আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ কি, এই মেশিনগুলো অন্য কোনো কিছুতেই খারাপ হয় না, খালি এটা খারাপ হয় একমাত্র ওই আরশোলার উৎপাতে। তো এই যদি আমি ড্রেনের ভেতরে পাইপটাকে ঢুকিয়েই রেখে দিই, ড্রেনের পাইপটা, তাহলে ওদিক দিয়ে আরশোলা ঢুকে একদম মেশিনের ভেতরে চলে যাবে। আমি ওই জন্য সব সময় ওই জায়গাটা বন্ধ করে রাখি, ড্রেনের জায়গাটা। আর মেশিনের এটাকেও বন্ধ করে আমি উপরে লটকে দিই। আবার যখন আমি মেশিন চালু করি তখন ওকে আমি আবার জায়গা মতন সব সেট করে দিই। এতে কি হয়, আমার না হয় 1 মিনিট একটু টাইম বেশি লাগে, কিন্তু আমি এটা এইভাবেই করে থাকি। দেখো বন্ধুরা, বৃষ্টি নেমেই গেল ঝমঝম করে। কি আর করা যাবে, কাপড় ধুয়ে আমি আজকে ব্যর্থ হয়ে গেলাম। বন্ধুরা, সব কাজকর্ম করে স্নান করে আজকে রবিবারের মেনুতে চলে এসেছি। রবিবারের মেনুতে আজকে একদম ভেজ খাবার। আমি কাঁচকলা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা, আর ডাল সজনে ডাঁটা দিয়ে। আর এই দেখো, সেই কাঁচকলা আলুটাকে মেখে নিয়ে তার মধ্যে আমি লবণ হলুদ গুঁড়ো দিয়ে, আর এর মধ্যে দেব আমি লঙ্কা পাউডার, তারপরে এর মধ্যে দেব আমি বেসন। সেই আমি কি বানাচ্ছি বুঝতে পেরেছো? নিরামিষ মাছ। তোমরা নিরামিষ দিনে এই রকম করে বানাতে পারো। এই দেখো, ঠিক আমি এটাকে মাছের আকৃতি দিয়ে দিয়েছি। দেখো তো বন্ধুরা, বুঝতে পারছো এটা কি মাছ? এই রেসিপিটা অনেক দিন ধরেই আমি দেখেছি, একবার ঘরে ট্রাই করে খেয়েও দেখেছি, খুব ভালো হয় খেতে। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর একদম দেশি পদ্ধতিতে শিলপাটাতে আমি জিরে বেটে নিচ্ছি। নিরামিষ যখন রান্না করব তো একটু বেটেই রান্না করি, তাহলে আজকে হাজবেন্ড খুশি হয়ে যাবে। দেখো, জিরে বেটে নিচ্ছি, আর এই সাইড দিয়ে আমি সেই মাছের আকৃতি করে রাখা কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। একদম আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এটা করতে হলে বন্ধুরা একদম তাড়াহুড়ো করা চলবে না। দেখো, আস্তে আস্তে করে ভেজে আবার আস্তে আস্তে করে উল্টে উল্টে বেশ সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা, লাগছে না এটা একদম মাছ? হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছিলাম প্রথম যেদিন আমি এই রেসিপিটাকে খেয়েছিলাম। দেখো, বেশ সুন্দর করে এপাশ ওপাশ ভেজে আমি উঠিয়ে রেখে দিলাম। দেখো, আর আজকে একটু শুকনো লঙ্কা বাটাও দিয়ে দিই। মা কাকিমাদের মতন আমিও আজকে একদম রাঁধুনি হয়ে গেছি। আর এই দেখো, জিরে আদা আর শুকনো লঙ্কা বাটা, আর এর মধ্যে কোনো পেঁয়াজ নেই, রসুন নেই, কিচ্ছু নেই। আর একটা শুকনো লঙ্কা সম্বার দিয়ে এর মধ্যে কিছু জিরে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভাজতে দিতে হবে। নিরামিষ বলেছি তো নিরামিষই অবশ্যই। আর এর মধ্যে আমি 2টো টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা একটু ফ্রাই হওয়ার পরে আমি এর মধ্যে বেটে রাখা জিরেটা দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি বেটে রাখা আদাটাও দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিয়েছি। এবার সব বাটা মশলাগুলোকে ভালো করে কষতে দিতে হবে। দেখো, এটা প্রায় কষা হয়ে গেছে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। ব্যাস, আর সব মশলা তো আমি বেটেই দিয়ে দিয়েছি, নিরামিষ যেহেতু তো নিরামিষ। তো যাই হোক, এবার এটাকে ভালো করে কষতে দিতে হবে। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় চিনি একটু দিলে বেশ ভালোই হয় খেতে। তারপরে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি। ঝোলটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আমার সেই নিরামিষ মাছ ঢেলে দিতে হবে। এটাকেও কিছুক্ষণ তোমরা ফুটতে দেবে। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর এই ভিডিওটা তোমরা নো স্কিপ করে দেখবে।
আর যদি কোনো নতুন বন্ধু থাকো তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। শেষে আমি এর মধ্যে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি। বললাম না আজকে একদম নিরামিষভাবেই যখন হচ্ছে তো নিরামিষভাবেই হবে রান্নাটা। আজ একদম তেল মশলার কথা ভাবলে চলবে না, আজ একটু ঘি খাওয়াই যেতে পারে। দেখো তারপরে আমি একদম ভাতের থালা নিয়ে বসে গেছি। এই দেখো উফ যা হয়েছিল খেতে, আর দেখতেও দেখেছো কি দারুণ হয়েছে। আজকে আমিও একটু সুন্দর করে থালা নিয়ে বসে গেছি খেতে। আর আমি খেয়ে তোমাদেরকে তখন তো আমি খেয়েই গেছি, মুখ দিয়ে কোনো কথা বলতে পারিনি। তো এখন বলছি বন্ধুরা, দারুণ হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা আমার এই চোখটা দেখতে পাচ্ছ, আমারও হয়ে গেছে। ছেলের সঙ্গে সঙ্গে দেখো কচকচ করছে। 2-3 বার ওষুধ দিয়েছি, বাস ও নিয়ে এসছে। আমাদের 3জনারই এখন শুরু হয়ে গেছে চোখে পুরো কচকচ মনে হচ্ছে কিছু একটা চুপছে। এই চোখটা আমার বেশি করছে, এটাতে ওরকম করছে না, এই চোখটা পুরো জল পড়ছে আর এরকম করছে, আর ব্যথা একটা মনে হচ্ছে একটা কাটা এরকম করে চুপছে। কি আর করা যাবে, যাই হোক। আর এই দেখো পরে শেষের বেলায় দেখো রোদ উঠে গেছে, জামা কাপড় শুকিয়ে যাবে, টেনশন নেই আর, বেঁচে গেছি আমি। খুব টেনশন করছিলাম বন্ধুরা। আর তোমরা তো দেখতেই পেলে নিরামিষ মাছ রান্না খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। চলো এখন বাসনপত্র ধুয়ে একটু রেস্ট করি, তারপরে আবার তোমাদের সামনে আসছি বিকেলবেলাতে। বন্ধুরা আজ তবে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। শুভরাত্রি।